আমি বলছি ও বাপ কথা বলতে পারবো না, সম্ভব না আমার ব্যাট থেকে আপনার অসাধারণ একটি 4 রান দেখলাম। অভাব কাটতে পারছি না। কি করতে পারে শীতের দিন শিশির বেশি। 88 10 ওভার রানিং 5 উইকেটের বিনিময়ে রানেই থাকতে হবে, এই রানেই জিততে হবে। ব্যাটিং এদেরও ভালো আছে, খারাপ আছে তা না, সব কিছু ঠিক হবে, সমস্যা নাই, জিতবো। ভাবালা ছিল, ভাবালা ভাব প্রচুর ভাব। কথা বল। আমাদের সাথে সার্বিক সহযোগিতা করে আমাদের খেলাটি পরিচালনা করছেন। আমাদের সাথে যেন বরাবরই তারা থাকে, তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সিপিএল এর জন্য এত কিছু করার জন্য। জোরালো আবেদন, কিন্তু আম্পায়ার মাথা নাড়ায় বলে নট আউট। সেখান থেকে বাকির ব্যাট থেকে আরো একটি রান দেখলাম আমরা। আবার সহজে দিলেন 4 রান চলে করে খেলছেন। সহজে হাঁকিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে ভালোভাবে সংযোগ না হওয়ার কারণে বলটি ডট বল। 2 ব্যাটসম্যান হালকা বোঝাপড়া করে নিচ্ছেন যে কি হলে 59 4 উইকেটে 69। মাঠে প্রবেশ করে আবিদকে দৃষ্টি আকর্ষণ করে বলছি তার জার্সি পরে যেন মাঠে প্রবেশ করে, তার জার্সি পরে খেলার অনুরোধ করছি আমরা। নতুন দল খেলছি কতদিন ধরে, আমার তোকে আগে বলছি যতদিন ধরে কেন খেলছো তো হালকা সাথে খেলছো, যে নতুন বলের সামনে নিয়ে বাড়াবে। মাঠে অতি শীঘ্রই পৌঁছে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দুই ক্লাব ডিগ্রি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি অধিকারীদের পৌঁছে আসার জন্য। খেলবো
লাইনে কে সকালে বল দিতে পারছে না জিজ্ঞাসা করেন সৌরভ কই সৌরভ